হাই গাইস, আসসালামু আলাইকুম। তো আপনি ভিডিও থাম্বনেল দেখতে বুঝতে পেরেছেন কি নিয়ে আলোচনা করব। তো আপনি কিভাবে আপনি নিজের নাম দিয়ে রিংটোন তৈরি করবেন। তো বেশি কথা বাড়াবো না, ভালো লাগলে লাইক করবেন আর নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটি। তো ফার্স্টে আপনি একটা ওয়েবসাইট ভিতরেও যেতে হবে। তো ফার্স্ট আমি এই লিঙ্কটি ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি। তো আমি ওয়েবসাইট ওপেন করবেন। ওয়েবসাইটটি ওপেন করার পর এরকম ইন্টারফেস আসবে। তো সিলেক্ট ব্যাকগ্রাউন্ড, ফার্স্টে আপনি সিলেক্ট ব্যাকগ্রাউন্ড এখানে ক্লিক করবেন। দেখার পর সেখানে আপনি মিউজিক পছন্দের মতো মিউজিক দিবেন। তো তারপর ইউর নেম, আপনার নাম দিবেন যে নামে আপনাকে ডাকবে। তারপর সিলেক্ট মেসেজ আফটার ইউর নেম, সিলেক্ট মেসেজ পর দিবেন। তারপর তো আমি একটি দিচ্ছি, তো সিলেক্ট ব্যাকগ্রাউন্ড মিউজিক দিচ্ছি। দেওয়ার পর শো মোর সেখানে ক্লিক করবেন। রিংটোনস দেওয়ার পর আপনি আপনার পছন্দের মতো মিউজিক দিবেন। তো আমি আমার পছন্দের মতো মিউজিক দিয়ে দিচ্ছি। কেজিএফ ছবি রিংটোন দিয়ে দিচ্ছি। তো তারপর নেক্সট ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করবেন। নেক্সট ক্লিক করার পর আপনার নাম দিবেন, সেখানে ইউর নেম আপনার নামটি দিবেন। আমি আমার নামটি দিয়ে দিচ্ছি। আপনার পছন্দের মতো মিউজিকটি ক্লিক করবেন। তো আমি প্লিজ পিক আপ দ্য ফোন সেইটাই দিচ্ছি। তারপর ক্রিয়েটে ক্লিক করবেন। অটোমেটিক সেভ হয়ে থাকবে। তো তারপর ডাউনলোড আসবে। তারপর ডাউনলোড ক্লিক করে ফাইল নিতে পারবেন। নেটের একটু প্রবলেম তো গাইস, তো একটু লেট হচ্ছে। তো গাইস দেখেন রিংটোন ইজ রেডি। তো এটি রেডি হয়ে পড়ছে। তো আমি একটু শোনা যাচ্ছি। Please pick up the phone. গাইস শুনতে পারছেন, খুব সহজভাবে আপনি রিংটোনটি তৈরি করতে পারেন আপনার নাম দিয়ে। তো গাইস ভালো লাগলে লাইক করবেন আর নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।